এরকম একটা ওয়েদারে কারই না ভাজা পোড়া খাইতে মন চাইবে বলেন তো। এরকম সুন্দর একটা বৃষ্টির দৃশ্য দেখে তো আমার মনটা এমনিতে ভালো হয়ে গেছিল, তার মধ্যে আবার মনে হচ্ছিল যে একটু ভাজা পোড়া খাই, বাট কি বানাবো এটা ডিসাইড করে উঠতে পারছিলাম না। অবশেষে আমি যেটা করেছিলাম, আলুর ছিলকা, যেটা হচ্ছে আলু কাটার পরে যে ছিলকাগুলো থাকে ওইটা দিয়েই বেসিক্যালি চিপসটা বানিয়েছি। বেশি কিছু করা লাগবে না, জাস্ট এই ছিলকাটার মধ্যে একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে মিশিয়ে আর একটু সামান্য শুকনো মরিচ দিয়ে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। দেন এটাকে গরম তেলে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না মচমচা হয় ততক্ষণ। এরপর গরম থাকা অবস্থায় এর মধ্যে 1 চিমটি লবণ এবং একটু চিলি ফ্লেক্স, মানে যদি আপনি স্পাইসি খেতে চান তাহলে মিশিয়ে প্লেটে উঠিয়ে নেবেন। আমি এই চিপসটা টমেটো সসের সাথে ট্রাই করেছিলাম, এটা খেতে যে কি মজা হয়েছিল। আর এখানে আমি দেখাচ্ছি কতটা হচ্ছে মচমচা হয়েছে। আমি যদি সাউন্ডটা আপনাদেরকে শোনাইতে পারতাম তাহলেই বুঝতেন চিপসটা কি সুন্দর মচমচা হয়েছে।